বন্ধুরা, ট্রাক চালানো ততটাও সহজ নয় যতটা আমরা মনে করি। আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এমন কিছু ড্রাইভারদেরকে যারা তাদের জীবনকে বাজি ধরে তারপর ট্রাক চালায়। এই ট্রাকগুলোকে চালানো কোনো কারুকার্য শিল্প থেকে কোনো অংশেই কম নয়। আপনি হয়তোবা দেখতে পাচ্ছেন কি করে এই ট্রাকটি এই ভাঙাচোরা রাস্তার উপর দিয়ে তারপর যাচ্ছে। আপনার কি মনে হয় এই ট্রাকটি কি এই পুলের উপর দিয়ে পার হয়ে যেতে পারবে, নাকি এই পুলটি ভেঙে নিচে পড়ে যাবে? আপনি একটু মনোযোগ সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। কিন্তু তার পূর্বে আমাদের চ্যানেল জিনিয়াসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী কোনো ভিডিও মিস না করতে চাইলে পাশে থাকা বেল বাটনটিতে প্রেস করে দিতে ভুলবেন না। বন্ধুরা, এই ভিডিওতে আপনি দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটি অনেক বড় বড় কাঠের গুঁড়ি দিয়ে লোড রয়েছে। এই ড্রাইভারটি হয়তোবা এই ট্রাকটিকে এই পুলের উপর দিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু আপনার কি মনে হয় এই ট্রাকটিকে কি এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া সম্ভব? চলুন একটু দেখে নিই পরবর্তীতে কি ঘটে। সত্যিকার অর্থেই বন্ধুরা, এই ট্রাক ড্রাইভারের স্কিলও অনেক বেশি অসাধারণ। তিনি খুব সাবধানতার সঙ্গে এই ট্রাকটিকে এই পুলের উপর দিয়ে বের করে নিয়ে যান। বন্ধুরা, অনেক ট্রাক ড্রাইভার সত্যিকার অর্থে অনেক বেশি অসাধারণ হয়ে থাকেন। আপনি একটু এই ভিডিওটিকেই দেখে নিন এই ট্রাক ড্রাইভারটি কি করে তার অসাধারণ কর্মকাণ্ডটি করে দেখাচ্ছেন। চলুন দেখে নিই এই ড্রাইভারটি পরবর্তীতে কি করে। একটু ভালো করে দেখুন এই ট্রাক ড্রাইভার কি করে তার ট্রাকটির মাধ্যমে এই মালগুলোকে লোড করছেন, কি করে এই বড় বড় বান্ডেলগুলো একা একাই এই ট্রাকের ভেতরে ঢুকে গেল। কিন্তু দেখুন বন্ধুরা, পরবর্তীতে এই ট্রাক ড্রাইভার কি করেন, তিনি সেগুলোকে পুনরায় আবার ট্রাক থেকে বাইরে বের করে ফেলেন এবং এরপর এই বান্ডেলগুলো একা একাই নিচে দাঁড়িয়ে যায়। মনে হচ্ছে এই ট্রাক ড্রাইভার এই জিনিসগুলোকে তার ট্রাকে অন্যরকম ভাবে লোড করবেন। দেখুন বন্ধুরা, তিনি কি করে এই মালগুলোকে পুনরায় আবার ট্রাকে অসাধারণভাবে লোড করেন। এটি সত্যিকার অর্থে অনেক বেশি অসাধারণ। বন্ধুরা, এই ট্রাক ড্রাইভারগুলো কোনো প্রকার কোনো দুর্গম রাস্তা দিয়ে যাতায়াত করতে একেবারেই ভয় পায় না। এখন আপনি একটু এই ভিডিওটিকেই দেখুন কি করে এই ট্রাক ড্রাইভার একটি পুরো পানিতে ডুবে যাওয়া রাস্তার উপর দিয়ে ট্রাক চালিয়ে নিয়ে যাচ্ছেন, কি করে তিনি এই ভারী জিনিসপত্র এবং এই ট্রাকটিকে নিয়ে এই দুর্গম রাস্তা দিয়ে যাতায়াত করছেন। সত্যিকার অর্থে বন্ধুরা, এটি অনেক বেশি অদ্ভুত এবং আশ্চর্যের। বন্ধুরা, অনেক ট্রাক ড্রাইভার সত্যিকার অর্থে অনেক বেশি স্কিলড হন। এখন আপনি একটু এটিকেই ভালো করে দেখুন কি করে তিনি এই ছোট্ট জায়গা দিয়ে তার ট্রাকটিকে বাইরে বের করছেন। একদিকে গর্ত রয়েছে, আবার অপরদিকে রয়েছে পাহাড়। যদি সামান্যতম ভুল হয় তাহলে এই ট্রাকটি সরাসরি খাদে পড়ে যাবে। কিন্তু এই ট্রাক ড্রাইভারটি খুবই আস্তে আস্তে এবং তার অসাধারণ বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এই দুর্গম রাস্তা থেকে তার ট্রাকটিকে বাইরে বের করে নিয়ে আসেন। আচ্ছা বন্ধুরা, আমাদের এই অসাধারণ ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে একেবারেই ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন। এরকম আরো মজার মজার ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।